আসসালামু আলাইকুম, আলিফ বার্ডস অ্যান্ড ভ্যালি থেকে আপনাদের স্বাগতম। এটি মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ সংলগ্ন পাবলা গলি ও পাকা মসজিদের মাঝে বরাবর ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই পাখির শপটি। আপনারা এখানে আসলে সব ধরনের বিদেশি পাখিগুলো পাবেন সুলভ মূল্যে। এখানে বিভিন্ন ধরনের বাজিকর পাখি আছে, খুব সুন্দর সুন্দর মিউটেশন। পাখিদের খাবার, ওষুধ, গ্রিড, খাঁচা, পানির পট, এগুলো সব কিছু পাবেন আপনারা এখানে আসলে। ভালো জাতের কবুতর আপনারা এখানে পাবেন। কবুতর আছে, কবুতরের খাবার আছে, ঘুঘুর খাবার আছে, ঘুঘু আছে। দোকানটি নতুন হয়েছে, আস্তে আস্তে আপনাদের চাহিদা মতো সব কিছু এখানে আনবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা অবশ্যই আসবেন এখানে। খুবই ভালো মানের কোয়ালিটিফুল আদার পাবেন এখানে। সিড মিক্স খুব ভালো মানের পাবে, ককাটেল, লাভবার্ড, ক্যানারি, যে কোনো ধরনের পাখির খাবার এখানে পাবেন ভালো মানের। কবুতরের আদারগুলো পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুলভ মূল্যে আমরা এগুলো দিচ্ছি। ভালো মানের পাখির খাবার আপনারা 60 ফিট আশেপাশে কোথাও পাবেন না, আমরাই শুধু দিচ্ছি। আপনারা নিকটস্থ এখানে আমরা চলে আসুন আমাদের এখানে। পাখির খাবার, ওষুধ, হ্যান্ডফিডের যে কোনো খাবার, আপনাদের যে কোনো ধরনের পাখির হ্যান্ডফিড করানোর ওষুধগুলো কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। 60 ফিট রোড, পাকা মসজিদ সংলগ্ন ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। আপনারা আমাদের বাইরেরও আদার আছে, বাইরের কিছু খাবার আছে, বাজিগার পাখি, ককাটেল পাখির, তারপরে ক্যাট ফুড আছে, বিড়ালের ডগ ফুড আছে, কুকুরের, মাটির পানির পট, খাবারের পট, এগুলো সবই পাবেন আমরা আমাদের এখানে ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনারা আমাদের এখানে সব পাবেন, দোয়া করে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।